যে কিভাবে তিনি অন্যের ভুল শুধরাতেন, কিভাবে ভুল শুধরাতেন, আমরা কিভাবে ভুল শুধরাই। এইবার তো পাইছি ওই বেটারে, ও কাফের, ওর দাদা কাফের, ওর 14 গোষ্ঠী কাফের। ও মারা যাওয়ার পরে যেখানে কবর দিবে, ওই কবরের উপর যে ঘাস উঠবে, ওই ঘাস যে গরু খাবে, ওই গরুর দুধ যে খাবে, ও কাফের। কেউ ভুল করলে শুধরানোর নিয়ম হচ্ছে সে যে ভুলটা করলো এটা যে ভুল এটা জানানো। যে অনেকে এরকম এরকম বলে, আসলে এটা ঠিক না। বরং ঠিক হচ্ছে এটা, এবং এর পক্ষে তাহলেই হচ্ছে এটা, জাস্ট এটা বলে দাও। এটা যদি বলে দেয় তাহলে কি হবে, যখন ওই যে ভুল করছে সে যখন শুনবে, তার নাম তো আর বলা হয় নাই, সে তো বুঝে যাবে এটা তো আমি ভুলটা করছি, ফলে আমি শুধরে গেলাম, ওই লোক শুধরে যাবে। আর বাকি যারা লিসেনার, শ্রোতা, তারা সবাই সতর্ক হয়ে যাবে।